দুপুরবেলার খাওয়া দাওয়া ছিল একদম ঘরোয়া সাদামাটা। প্রথম পাতেই ছিল আদা আর জিরে বাটা দিয়ে মটরের ডাল, খেতে কিন্তু মন্দ হয় না। তারপরে ছিল ডাটা আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল। এই তরকারিটা খেতে আমার এত ভালো লাগে, তোমরাও কখনো ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আগের দিন রেস্টুরেন্ট থেকে আনা চিকেন কোরমা বেশি থাকায় পরদিন দুপুরবেলা এক পিস চিকেন কোরমা আর অল্প একটু ঝোল দিয়ে অল্প একটু ভাত খেয়ে নিলাম। বাসি মাংস খেতে বরাবরই আমার খুব ভালো লাগে, তবে এর সাথে একটু লেবু হলে বেশি ভালো হতো। সব শেষে ছিল আলু দিয়ে রুই মাছের তরকারি। আলুর তরকারি কখনোই আমার ভালো লাগে না, তাও অল্প একটু ভাত মাছ কেটে খেয়ে নিলাম। আজ দুপুরবেলা আমের চাটনিও করা হয়েছিল। ঘন ঘন করে এই আমের চাটনি খেতে আমার তো ব্যাপক লাগে।